প্রতি বছর যেমন ঘুরে ঘুরে আসে 6 ঋতু, তাদের রূপ, রস, গন্ধ, যাতনাকে বুকে নিয়ে অনন্য কি এক অপ্রাপ্তির দোটানায়, তেমনি আমাদের বহতা জীবনধারা। তার কষ্ট আছে, রয়েছে যন্ত্রণা, তবে তাদেরই আগে পিছে আবার ঘুরছে সুখ, সবটাই চক্রাকারে। কোনো কিছুই সেই গোলকধাঁধায় স্থিতিশীল নয় প্রকৃতির নিয়মানুবর্তিতায়। স্থায়িত্ব সেখানে পরিসমাপ্তির লক্ষণ, সে জীবনের ভূষণ বা অলঙ্কার নয় কখনোই। আজকের আমাদের এই পরিবেশনায় আমরা ধারণ করেছি সেই 6 ঋতুকেই, যাদের রদবদল শুধু আবহাওয়ার জটিল তত্ত্বের মাঝে আমাদের ঘুরপাক খাইয়েই ক্ষান্ত হয় না চিরতরে। আমাদের নিত্যকারের মন মেজাজের কারখানার উপর তার অমোঘ প্রভাব সব সময়। এই যেমন বলা নেই কওয়া নেই অকস্মাৎ পৃথিবীর বুকে ধেয়ে আসে ঘর্মাক্ত গ্রীষ্ম। তার রূপ যেমনই উগ্র, তেমন তার বেদনাও অপরিসীম। তার প্রলয়ঙ্কারী চেতনা পুড়িয়ে ছারখার করে দিতে চায় সবকিছু, এমনকি সেখানে শান্তি মেলে না কান্নায়ও। মনে হয় এই বুঝি শুরু হলো শেষের অধ্যায়, এরপর আর জীবনের কিছুতেই মানে থাকে না। রাগ আক্রোশে উঠতে থাকে সভ্যতা, মনন, সব। বিশ্রামেও জমা থাকে কেবল ক্লান্তির যাতনা। গভীর রোষ ক্ষান্ত হয় একসময়, পরিবর্তে জায়গা করে নেয় কান্নার উচ্ছ্বাস ও ঝড়। কিন্তু বর্ষা কি আদৌ শুধু কষ্টকে প্রশ্রয় দেওয়ার বা দুঃখের বিলাসে ডুব দিয়ে অচৈতন্য হওয়ার? আসলে হয়তো ঝড় যখন বয়ে যায় মনের উপর দিয়ে, সর্বাগ্রে তার ভয়াবহতাই গ্রাস করে আমাদের জীবন চেতনা। ভুলে যাই আমরা দু চোখের ঘোলাটে মেঘ থেকে যখন নেমে আসে বাড়িধারা, তখন সাধারণের যতই কষ্ট হোক না কেন তাতেই পরিপূর্ণ হয় নদী নালা, প্রকৃতি, সৃষ্টি হয় জীবনে। এ এক অমোঘ দ্বৈততা, যেখানে খরা বন্যার চিন্তাকে উপেক্ষা করে মিলন গাথা কেবল বিপদ সংকুল অভিসারে গেলেই রচনা হয়। দৌড় বন্ধ করে নিশ্চিন্তের ক্রোড়ে আলোয় ভরিয়ে নয়।
এক সময় গর্ভবতী মেঘেদের থেকে নিঃসৃত হৃদয় বিদারক বর্ষারও সমাপন ঘটে। কে জানতো কান্নাও যে আসলে চিরকালীন নয়, তারও সময়সীমা রয়েছে। আর তা ফুরালেই তাই বুকের উপর জমে থাকা রাতের অন্ধকার কেটে গিয়ে ফুটফুটে নীল আকাশে ভেসে বেড়ানো পেঁজা সাদা মেঘের দল ধারণ করে আলো তাদের রন্ধ্রে রন্ধ্রে। শুরু হয় উৎসব। মন সেজে ওঠে শিউলি ও কাশের অলঙ্কারে। জীবনে যা কিছু শুভ তাদের সবটা এক হয়ে খুশির অনুপ্রবেশ ঘটায় মননে। আর আমরা আম জনতা ভোর হলেই ছুটি বাগানের দিকে গাছেদের আঁচল থেকে মুঠো ভরে ভরে সুখ কুড়িয়ে নিতে, অঞ্জলি ভরে তাই নিবেদন করব বলে দৈনন্দিন শাখা প্রশাখা। হেমন্ত অতি ক্ষণস্থায়ী এক কাল, যেন ঋতুদের এই বিশাল ব্যাপ্তির মধ্যে তার থাকা না থাকা বড়ই মূল্যহীন এক সত্তার চিন্তন। ভারী ভারী দেমাকি মৌসুমের ভিড়ে তার না থাকলেও তো বেশ চলত, কেউ কিছু মনেও করত না। কিন্তু যদি গভীরে গিয়ে আরেকটু ভাবতে পারতাম আমরা, টের পেতাম তার মুহূর্তের উপস্থিতির কি অনন্য প্রাসঙ্গিকতা। সে আছে বলেই জানে সভ্যতা, শরতের সুখ চিরকালীন নয়। আবার পৃথিবী তৈরি তার সব কলুষতাকে ছেড়ে ফেলে এগিয়ে যেতে এক নব দিগন্তের সূচনায়। এ সময় ভোরের শিশির যেমন ঘাসেদের আঁকড়ে শেষবারের জন্য রৌদ্রোজ্জ্বল সকালের অপেক্ষা করতে করতেই মিলিয়ে যায় অচিরে, এই ক্ষণজন্মা শেখায় আমাদের এভাবেও ফিরে আসা যায় আরেকবার নিজের সুখের কাছে, চলে যাওয়ার ঠিক আগের মুহূর্তের সমন্বয়। আমায় বলেছিলে আমার সময় হয় নাই, সেদিন আমায় বলেছিলে সময় হয়েছে না
বলেছিলে আমার সময় হয় নাই সেদিন আমায় বলেছিলে। বহুদিনের কান্না, আবেগ ও অপ্রাপ্তি জমতে জমতে একটা সময় আসে সবারই জীবনে, যখন শুষ্কতা গ্রাস করে মন। শীত নামে হাড় হিম করা ঠান্ডাকে বুকে নিয়ে গাছেরা ঝেড়ে ফেলে তাদের আনুষঙ্গিক যা কিছু অপ্রয়োজনীয়। পৃথিবী ডুব দেয় ক্রমাগত ছোট হয়ে যাওয়া বেলার গহন শীত ঘুমের অন্তরে। সে এক বড় অতল স্পর্শী শীতলতার বলয়। সেখানে সুখ যেমন নেই, তেমন নেই তাকে খোঁজার চেষ্টা। এক অপার্থিব শান্তির জন্য সব কলহ ভুলে গিয়ে চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে যায় চেতনা। এ সময় যেমন কিছু পথ বন্ধ করার, তীব্র আবহাওয়ার থেকে বাঁচতে মাঠ থেকে ফসল কেটে এনে দৌড় দেওয়ার, তেমনি শেষের প্রহর গোনারও সমাপ্তি যে অবাঞ্ছিত নয় কিছুতেই। নতুন সমাগমের আগের মুহূর্তের মন্দিরে বেজে ওঠা ঘণ্টার ধ্বনির সেই চিরন্তন শিহরণ এবং সংজ্ঞা। বছরের শেষটা হয় আমাদের বসন্তকে উদযাপন করে। শীতের রুক্ষতায় শুকিয়ে যাওয়া প্রকৃতি যখন ঘুম ভেঙে উঠে রঙের উৎসবে মাতে, তখনই আমাদের চির অবুঝ মন চিনে নিতে শেখে তার নিজেরই মননের অস্তিত্ব। মিলন বাসনার কাতরতা, দুপুরবেলার কোকিলের ডাক সেখানে ঠিকই, তবে সেই আন্তরিক সংযোগ আবার তো দিন শেষে বলতে গেলে নিজের সঙ্গে। এই প্রসঙ্গে ছোটবেলা থেকে শুনে আসা একটি কথা ভারী মনে পড়ছে এখন। যার শেষ ভালো তার সব ভালো। তাই বুঝি বাংলার অবচেতন বসন্তের নব যৌবন প্লাবিত রূপের সমাহার আর পলাশ ফুলের গেরুয়া কীর্তন মেখেই শেষ করে থাকে তার ঋতু চক্র কথন। ঋতুদের যদিও শেষ কোথায় আর শুরুই বা কোন তালে তা জানে কেবল অন্তর, আর সেই মনেই বাস করে যে আরাধ্য ঈশ্বর চিন্তন। আমাদের মধুর মিলন
যৌবন প্রবাহ ছুটেছে কালের শ্বাস